আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকল বন্ধুরা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন, ভালো থাকবেন এই প্রত্যাশা করে আজকে আবার নতুন একটা কাজ নিয়ে এসেছি। যদিও সেটটা বাই টু, আমরা এই সেটটা চার্জিং পোর্টটা চেঞ্জ করতে হবে, কীভাবে চেঞ্জ করবো এই জিনিসটি আজকে শেয়ার করবো ইনশাল্লাহ। সমাধান বাংলা চ্যানেলটা যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যেসব বন্ধুরা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। চলুন কথা না বাড়িয়ে কাজটা মনোযোগ সহকারে দেখা যাবে। বন্ধুরা ফিরে আসলাম ইন্টুর পরে। আমরা এখন এই সেটটাকে কীভাবে কাজগুলো সমস্যার সমাধান করতে এই জিনিসটাই শেয়ার করবো ইনশাল্লাহ। আমরা যে কোনো সেট খোলার ক্ষেত্রে খুব সাবধানের সহিত খুলব এবং এখানে যে লজিকটা আছে এই লজিকের পিছনে মাদারবোর্ডে বা লজিকে নাট আছে, এই নাটগুলো ক্লিয়ারভাবে খুলে নিতে হবে, না এলে আমার লজিকটা জাগবে না। প্রত্যেকটা সেকশনের কাজ স্টেপ বাই স্টেপ আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করতেছি, আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকুন। অবশ্য আমার কাজ দেখলে যেসব ভাইজানরা এসব কাজ পারেন না তাদের ক্ষেত্রে অনেক উপকার আসবে। আমরা এই মুহূর্তে লজিকটা জাগিয়ে নিয়েছি এবং ছোট্ট একটা মাদারবোর্ড দিয়ে দেব এবং হট গান দ্বারা চার্জিং সেকশনটা উঠাই নেব, সাথে একটু পেস্ট দিয়ে নেব। আমরা পেস্টটা দেওয়াতে আমাদের চার্জিং পোর্টটা সুন্দরভাবে উঠে যাবে এবং গ্রাইন্ডার থেকে কোনো মাংস উঠবে না। বসেন, খাওয়া দাওয়া করে যাই না। ইতিমধ্যে আমাদের চার্জিং পোর্টটা খোলা হয়ে গেছে, আশা করি আপনারা ক্লিয়ারভাবে দেখতে পারতেছেন। এখন আমরা সুন্দরভাবে একটা পোর্ট আইনে লাগিয়ে দেব, ইনশাল্লাহ অল্প সময়ের ভিতরে হয়ে যাবে আশা করি। আমাদের পোর্ট আশা করি এখানে আছে, আমরা এই যে পোর্টটা দিয়ে সুন্দর করে এখানে লাগিয়ে দেব। আমাদের পোর্টটা যদিও আগের থেকে সোল্ডারিং করা আছে, যার কারণে সোল্ডারিং করা আপনাদেরকে দেখানোর প্রয়োজন হয় নাই। আলহামদুলিল্লাহ আমাদের পোর্টটা লাগানো হয়ে গেল। এখন আমরা তাতালের মাধ্যমে সুন্দর করে সোল্ডারিং করে দেব। আলহামদুলিল্লাহ আমাদের পোর্টটার কানেকশন প্রায় ক্লিয়ার হয়ে গেছে। এখন 5টা কানেকশন আছে, এই 5টা কানেকশনের লাইনগুলো পাইছে কিনা আমরা ক্লিয়ার করে আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করতেছি।
আমরা এখন চার্জিং পোর্টটা লাগিয়ে দেখব যে আমাদের কাজটা কমপ্লিট হয়েছে কিনা। আমরা কিন্তু অলরেডি চার্জিং পোর্টটা ঢুকাইয়া দেখতেছি যে আমাদের কানেকশনটা হয়েছে কিনা। আলহামদুলিল্লাহ আমাদের চার্জিং সেকশনটা কিন্তু ইতিমধ্যে চলে আসছে। তবে আমরা যে কাজটা করছি আশা করি সময় বেশি লাগে নাই। এক্ষেত্রে সবাই কাজগুলো সুন্দরভাবে ফলো করলে অবশ্যই আপনার দ্বারাও শেখা কমপ্লিট করা সম্ভব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।